সোহেল ভাই, আপনার এই ছাগলের খামারে কতগুলো ছাগল রয়েছে? আমি আসলে নতুন করে শুরু করছি দেশি ব্ল্যাক বেঙ্গল ছাগল দিয়ে। তো এখানে 22টা ছাগলের মতো আছে। ছোট থেকে শুরু করলাম, তো ভবিষ্যতে অনেক বড় করার পরিকল্পনা আছে। তা আপনি যে ব্ল্যাক বেঙ্গল বা এটা আরেকটা নাম রয়েছে যমুনাপাড়ি, আমরা যেটা জানি, তো এই 22টা ছাগল দিয়ে কি আপনি শুরু করেছেন? না, আমি সর্বপ্রথম শুরু করেছিলাম 10টা দিয়ে। আচ্ছা, তো এখন ওগুলি বাচ্চা দিচ্ছে 22টা হয়েছে আর কি। এটা অত্যন্ত একটা লাভজনক ব্যবসা। মুরগির পাশাপাশি আপনার মানে আনন্দ পাওয়ার জন্য আমার ওই যে ওয়াইফ বা বাচ্চার অনুপ্রেরণা, বাচ্চা আসে খেলা করে ছাগল নিয়ে, তো সেখান থেকে আমি শুরু করছি। আমার ওয়াইফ সর্বপ্রথম তার জমানো কিছু টাকা দিয়ে একটা ছাগল কিনে দেয় আমাকে। তা আপনি এই যে বললেন আপনার স্ত্রীর অনুপ্রেরণা নিয়ে আপনি শুরু করেছেন, তো উনি কি এই ছাগল তারপর হচ্ছে মুরগি এগুলি দেখাশোনার কাজে আপনাকে সহযোগিতা করে? ও আসলে সহযোগিতা করে না, এমনি মাঝে মাঝে আসে খামার বাড়িতে, আসা একটু ঘুরতে আসে বাচ্চা সহ। তো এই যে ছাগলগুলো, এই ছাগলগুলোকে আপনি কি কি ধরনের খাবার খাওয়ান? আমরা তো সাধারণত জানি ছাগল ঘাস বা গাছের পাতা টাতা খেয়ে থাকে, এর পাশাপাশি কি আর কিছু খায়? ছাগল আসলে সব ধরনের খাবারই খায়, লতা পাতা, ঘাস, তারপরে ফিড, তারপরে গমের ভুসি, খেসারি, ডালের বিভিন্ন ধরনের ভুসি জাতীয় খাবার খায়। তো এই যে আপনি আমাকে বললেন যে ফিড খাওয়াচ্ছেন, তো এটা কি ছাগলের জন্য আলাদা করে কোনো ফিড রয়েছে নাকি মুরগিকে যেই ফিড খাওয়াচ্ছেন সেটাই মুরগিকে খাওয়াচ্ছেন? যেই ফিড খাওয়াই সেটাও খাওয়াই মাঝে মাঝে, আবার বাইরের থেকে ছাগল গরুর ফিডও কিনতে পাওয়া যায়। প্রবিটা ফিডেরও কিছু ফিড আছে, হ্যাঁ, ওই প্রবিটা ফিডটাও আমি খাওয়াই মাঝে মাঝে ছাগলকে। তো এই ছাগলের কি কোনো ধরনের কোনো রোগ বালাই হয় না? যদি হয়ে থাকে সেক্ষেত্রে এটার চিকিৎসাটা কি? রোগ বালাই আসলে হয়, কারণ আমি যুব উন্নয়ন প্রশিক্ষণপ্রাপ্ত একটা ছেলে। পোলট্রি থেকে কেমন আসে আর এই ছাগল থেকে কেমন আসে? ছাগল এখন আমি বিক্রি করি না ওইভাবে, তো ছাগল আমি মোটামুটি দেখতেছি যে একটা লাভজনক ব্যবসা। হ্যাঁ, অল্প দিয়ে শুরু করছি, এখন মোটামুটি অনেক হয়ে গেছে 1 বছরে। আর পোলট্রিটা তো প্রতি মাসেই বিক্রি হয়, প্রতি মাসে বিক্রি অ্যাভারেজ আমি ওইভাবে হিসাব করি না, তবে মোটামুটি একটা ভালো প্রফিট আসে। নিশ্চয়ই আপনার একটা ভবিষ্যৎ পরিকল্পনা রয়েছে, তো সেই ভবিষ্যৎ পরিকল্পনাটা কি সেটাই জানতে চাচ্ছি। ভবিষ্যৎ পরিকল্পনা তো সবারই অনেক বড় বড় থাকে, তো আমারও এরকম আছে। আমার যেহেতু পিছনে অনেক জায়গাও আছে, তা আমি চেষ্টা করতেছি আপনাকে আরো বাড়ানোর চেষ্টা করতেছি। এখন আছে মোটামুটি 5,000, তারপরে আছে 3,000 ছাগল আছে। মোটামুটি ভবিষ্যতে অনেক বড় 20-30 হাজার ব্রয়লার করার চিন্তা ভাবনা আছে। প্রতি মাসেই 30,000 ব্রয়লার লানে, এই ধরনের চিন্তা ভাবনা আছে। সোহেল ভাই, আপনার ভবিষ্যৎ পরিকল্পনা শুনলাম, জানলাম আপনার চিন্তাটা হচ্ছে সুদূর প্রসারী। আপনি মুরগিগুলোকে বাণিজ্যিকভাবে আপনি বাজারজাত করছেন, আমরা প্রত্যাশা রাখছি এই ছাগলও একটা সময় পর আপনি বাণিজ্যিকভাবে বাজারজাত করবেন। প্রত্যেক কোরবানির হাটে মানুষ আপনার ছাগল কিনে নিয়ে যাবে, সেই প্রত্যাশা রইল। আর আপনার এই অনুপ্রেরণাকে আরও অনুপ্রাণিত করতে RTV এবং প্রভিটে ফিটের পক্ষ থেকে আপনার জন্য রয়েছে একটি সম্মাননা ক্রেস্ট। ধন্যবাদ জানাই RTV কে, ধন্যবাদ জানাই প্রভিটা ফিট অ্যান্ড হ্যাচারি।